আসসালামু আলাইকুম। তোমরা কি ভালো আছো? আল্লাহ বলো। তুমি ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও। তুমি হ্যাঁ, বলো। এখানে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তোমরা কেমন আছো? তুমি বলো। আদিলা, তুমি কি ভালো আছো? শাওন, তুমি কি ভালো আছো? আদিলা, আমি নিজের ডাককে ভালো। তোমরা কি করতেছো? আরে ছোটা তো গাছের উপর চড়ে গেছে। আরে ছোটাকে নিচে নামাতে হবে। ছোটা কি করছে? ঘাসের উপরেও চড়ে গেছে। আরে নিচে নামাতে হবে। ছোটাকে কি করতে হবে? আরে বীর একটা ছোটাকে কে পারবে? ছোটাকে নিচে নামাতে হবে। ছোটা নিচে নামাও। ছোটা নিচে নামো না। ছোটা নিচে নামো, নিচে নামো। ছোটা কি তোমার কথা শুনতেছে না? আরে সবাই লাট খাইয়ে লাই। আরে আরে ছোটা তো নামো না। আরে তুমি উপরে গাছ কাটতেছে। আরে তুমি নিচে নামো, নিচে নামো। আরে নিচে নামো। মনে হচ্ছে এটা। যাও, তুমি ওর দিকে যাও। আদলা, তুমিও ছোটাকে এখানে লয়ে খাওয়াও। এই রাখো, নাও। আদলা, তুমি একটা ঢুকবে। তুমি একটা কিন্তু বেশ করবে। ঠিক আছে? একটা। ছোটা কি করে? একটা খাবো। আদলা, তুমি কিছু আচ্ছা তুমি শুধু আমি একটা খাচ্ছি। আমার কাছেও একটা আছে। তোমার কাছেও একটা আছে? এই দাও, এই নাও সেটা খাও। সেটা খাও না। আসলে আমারটা খাইতেছ না। তোমারটা খাচ্ছে না? হ্যাঁ না। ছোটাকে বলো, ছোটা খাও। আরে সোডা খাও। আল্লাহ, আব্বা, এই জি। সোডা খাবাই। খাবো। খাও। দেখেন, ও খাইয়ে লেতেছে। ও খাইয়ে লেছে। কি খাচ্ছে ও? আল্লাহ, হ্যাঁ? তুমি? হ্যাঁ? এখানে তোমাদের মধ্যে হ্যাঁ সবচেয়ে বেশি কষ্ট কে করে ছাগলের জন্য? হ্যাঁ? জি। আদিলা সবগুলো খেলে লুটেছে। একটা লুটে ভালো না? আদিলা, তুমি ভাইয়ের মতো একটা নাও। এ দেখো, আমার কাছে একটা আছে। তোমার কাছে একটা আছে? আব্বাও, আদিলা তো ছোট্ট, আমারটা বড়। তোমারটা বড়? হ্যাঁ। আদিলারটা ছোট? দেখেছেন, আমি কত লেগেছি। আমারটা বড়। আমারটা বড়। আর তোমারটা বড় না, তোমারটা ছোট। আর আমি বড়টা খাও। ছোটা, তুমি খাও, তুমি খাও। আব্বাও, আমারটা খাইতেছে না। আরে তুমি খাবো। তোমারটা খাচ্ছে না? তুমি একটা ভালো ঘাস নাও, এরপরে তোমারটা খাবে। আরে ছোটা, এটা কিন্তু খাও। ও আব্বু, তুমি আব্বাও। আদিলা বড় দেখে আছে। একটা লড়তে পারে না। হ্যাঁ? আচ্ছা তুমি বড়গুলো আব্বাও, আমি ছোটা কিন্তু আনতেছি। ছোটা, চলো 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 ছোটা। আচ্ছা তুমি কত করছো? আচ্ছা তুমি দাঁড়াও, দাঁড়াও ছোটা। আরে আব্বু, তোমরা কি করতেছো? ঢুকে গেছে? দেখো, তোমার থেকে বেশি কষ্ট করতেছে আদিলা। আদিয়াতে তো বেশি কষ্ট করো না তুমি, ছাগলকে ভালো কম বাসো। আদিলা দেখো অনেক কষ্ট করতেছে, ঘাস দিচ্ছে। তোমার দিকে তুমিও কিছু ঘাস দিয়ে দাও। আরে আমি আজকে সত্যটা বেশ করেছি। কি করেছ? আমারটা বড়। তোমারটা বড়? হ্যাঁ। আমার বড়। তোমারটাও বড়? হ্যাঁ। কারটা বড়, ভাইয়েরটা বড় নাকি আদিলেরটা বড়? আমারটা ছোট আর আদিলের বড় ঠিক হয়ে গেল। হ্যাঁ। তোমার দিকে বড় সব আমি আছি, দেখো। কি এটা? তোমার দিকে বড় আমি। আমার দিকে বড়। তোমার দিকে বড় সব আমি আছি। ওইগুলোকে নিয়ে দাও, ওইগুলোকে নিয়ে দাও। ওকে, আমি যাচ্ছি। চলো। আরে এ নাও। এখানে না, ওই জায়গায়।
এখানে না, ঝুড়িতে দাও, মাটিতে না, ঝুড়িতে দাও। আদিয়াতে মাটিতে দাও কেন, ঝুড়িতে দাও। দেখো আদিলা কিন্তু তোমার ছোট, সে বুঝতে পারছে। আরে টাইগার তো আমাকে যাইতে দিতেছে না। কি করতেছে? টাইগার আমাকে যাইতে দিতেছে না, আমি তুলে কি করে লাগবে? তুমি টাইগারকে ভয় পাও? আরে ও আমাকে দাঁড়িয়ে দিয়েছে। তোমাকে তাড়িয়ে দিছে টাইগার? আরে আদলা, হ্যাঁ আদলা আমাদেরকে বড় কানে নিল। তোমার থেকে বেশি নিচ্ছে আদিলা। আরে আমার সাথে শর্ট হয়ে গেল। নিচে ফালাও কেন? দেখো আমার শর্ট, এই দেখো এটা বড়। আরে আরে আমার তো বড় নয়, আমার তো ছোট। হ্যাঁ, আদিলার মতো বেশি নাও, নিয়ে ঝুড়িতে দাও। হ্যাঁ, তোমার জন্য আমি এটা ফেলে দেই, আর তোমার দিকে বড় ছোট আমি আসি। আসো, যাও, ভাইয়া ডাকে। আদিলা ভাইকে ডাক দাও। আরে নিচে দেয় কেন? উপরে দাও, উপরে। তোমরা নিচে ফালাও কেন? তুমি এটা বুঝতেছো না? বাও শুনেছে ওরা দেয় না, তাই জন্য আমি দিতেছি। তোমরা গিয়ে এটা উপরে দিবে, নিচে দিলে তো খেতে পারবে না। আরে আব্বু ওরা তো খাইতেছে। আব্বু দেখেন ওরা নিচে তো খাইতেছে। নিচে দিলে তো ময়লা করে ফেলবে। এই দেখো আদিলা নিচের গুলো উপরে দিছে। আদিলা ঝুড়ি থেকে পড়ে গেছে। আদিলা খুব ভালো করেছো। কি হাতে ব্যথা পেয়েছো তুমি? আমার তো হ্যাঁ, ভালো হয়ে যাবে। আঁকা লেগেছে? আচ্ছা, সমস্যা নেই, আব্বু সাবান দিয়ে ধৌত করে দেবো। তোমারটা কি হচ্ছে? উপরে দাও, ঝুড়িতে দাও। যাও আদিয়াত, তুমি বোঝো না কিছু, তুমি পচা ছেলে। ছাগলের কিছু খাবার নষ্ট করেছিল, খাবারগুলো আমি মাটিতে ফেলে দিছি, আর এগুলা কবুতর খেয়ে নিচ্ছে। কোথায় ফেলেছে? জুহিনে? এই তো নিচে তো কিছু পড়ে গেছে, ওইগুলো তো তুলে দেওয়া দরকার। ওইগুলো তুলে দাও, যাও। আদিলের গুলো তুমি তুলে দাও। তুমি আমার সঙ্গে গাছ চলো, বেশি বেশি করা। হ্যাঁ, তোমার দিকে বলছিল আমি আছি। এই ঝুড়িটাতে কিছু দাও, এই ঝুড়িটাতে নাই আদিলা। এই যে, হ্যাঁ, এই ঝুড়িটাতে নাই, এই ঝুড়িটাতে দাও। আমিও দিতে চাই। তুমি দিতে চাও? দাও। আচ্ছা চলো, এগুলো কি খাবাই? না, এগুলাকে দাও, ওদেরকে তো কাছে তো খাবার নেই। হ্যাঁ, আদিলা বড় নিচে। দেখেন আমি যে দিয়েছি আব্বু, হ্যাঁ, আদিলা বড়। আদিলা লাগে আমি যে দিয়েছি, আমার তো বড় ছিল আব্বু। তোমার তো বড় ছিল। দেখেন আব্বু, আমি কত লিখেছিলাম। আদিলা তুমি কি দিয়েছো? আমি নাকি বড় করেছি, আর আদিলা তো লেখে ছোট করেছে। আদিলা ছোট করেছে? আমার বইয়ে বড় ছিল আব্বু, আর আদিলার বইয়ে ছোট ছিল। তাই? তোমার বইয়ে বড় ছিল, আদিলার বইয়ে ছোট ছিল। কি ছিল বড়? বড় আমারটা বড় ছিল, আর দেখো তুমি শুধু কথা বলো, কিন্তু আদিলা কিন্তু অনেক কাজ করতেছে। সে কিন্তু তোমার ছোট বোন, সে কাজ করতেছে অনেক। তোমার আদিলা বড়, আদিলাকে বড় দিতে বলেন না, আর আদিলাকে ছোট দিতে বলেন না বউ। এটা তোমাকে কি করছে? তোমাকে মারে? কে এটা? ওকে মেরে দাও, যাও তুমি মেরে দাও, তুমি মেরে দাও ওকে। আমি বিড়ি নাকি দেই? দাও। তোমাকে মারছে, তুমি মেরে দাও, যাও তুমি ওকে মেরে দাও, যাও। আমি লিখেছি। আবার আরো মেরে দাও, আরো মেরে দাও। মারবে না, তুমি আদর করো ওকে। আমার তো পড়ে গেছে বউ। মা গো, মা, দেখি দেখি, আবারও আদর করো তো, আরো আদর করো তো। তোমাকে মারছে তবু তুমি ওকে আদর করছো। আমি শুধু খালি বড়। নিচে দাও কেন তোমরা? নিচে দিলে তো। আব্বু আমি দিয়েছি। হ্যাঁ, আমি ঝুড়ির ভিতরে দিবে। আদিলা তো সার্কিটকে একবারে মাথায় দিয়ে দিছে, সার্কিটের মাথায় দিয়ে দিছে। আদিলা সার্কিটের বিয়ে হয়ে গেছে। মাথায় দাও কেন? আমরা দুজনে দিয়েছি, এটা তুমিও আমার সঙ্গে নাও। আমরা ইন্ডিয়া যাই। যাও তো,
তোমরা তো যেভাবে ঘাস দিচ্ছ এভাবে তো ঘাস অপচয় হয়। হ্যাঁ দেখেন অনেকগুলা ঘাস নিচে ফেলে দিছো তোমরা। ছোট যায় কেন? আজ একটা বড় হয়, আমার তো ছোট হয়। আব্বু আমি বিশে বড় নাই। কি ছোটা আমি তোমার নিতু নিতে চাই। দেখেন আব্বু আমি তো কত বড় আছে, লম্বা। আমি সিফা দিতে চাবো। আমরা বিয়ে করে আর মাথায় দিও না, এটা ওর ওর মাথায় দিলে ও রাগ করবে, শেষে তোমাদেরকে ঢুসুম দিবে। আব্বু সেলফি জুনে কাছে আইলাই, তার জন্য আমরা জুনে কাছে দিতে পারি না। হ্যাঁ দেখো ওর মাথার দিকে রাইতেছে। সার্কিটের মাথা থেকে বেয়নে খাচ্ছে নাকি? ওখানে থাকলে ও এখানে আছে, আমরা এখানে দিতেছি। মাথায় দিও না। ওকে আমি দিতেছি। এখানে আব্বু বিয়ে না। তুমি ডনকে কিছু ঘাস দিবে না? ডনের কাছে তো ঘাস নেই। আমার কাছে তো আমি নিতে পারবো না। আমি কোথায় লাকি আব্বু? কোথায়? আদিলা ডনকে ঘাস দিবে? আমি জুনে দিয়েছি। আচ্ছা জুনে দাও। জুনে দাও আচ্ছা। জুনে। ও আমি বড় বড় আব্বু আমার তো খেলনা আছে, আমি একটা নেবো। আর আমি তো ছোট নিয়ে নিয়েছি। কি নিয়েছো? আমি ছোট নিয়েছিলাম। ছোট নিয়েছো? আমি বড় নেবো। এখানে দাও, এখানে তোমরা সবাই এখানে দাও। তোমরা ডনকে কিছু দিলে না, ডনের তো খাবার শেষ। না ডন চোখ কানা করবে না, ওকে আদর করবে। যা ডনকে ধরতে হবে না, দিলে ধরতে যেও না, ডন মেরে দিতে পারে, দিলে ডন পচা। হ্যাঁ তুমি হ্যাঁ ডন পচা। বাবাও কিছু ঘাস নিয়ে দিয়ে দিচ্ছি। ডনের কাছে যাওয়া নিরাপদ নয়, সে একটু পচা। মাটিতে দাও কেন? ওই ওদেরকে দাও, রহিমালিরে দাও। এই তোমরা কালা মিয়াকে, অরেঞ্জকে দাও, টাইগারকে দাও, রহিমালিকে দাও। তোমরা শুধু সার্কিটকে দিচ্ছ কেন? যেতে পারবে, হেঁটে যাও যাও, সমস্যা নেই, কেউ কিছু করবে না। যাও ঘাস নিয়ে যাও। দুই হাতে ধরো, দুই হাতে ধরো। তোমার খেলনাটা পকেটে রাখো, পকেটে রেখে এরপরে দুই হাতে ধরে নাও, ঝুড়িতে রাখো। মাটিতে দেয় কেন? ঝুড়িতে দাও। তারপর আমার লম্বা হয়েছিল, তাই না? বেরিনে কি করতেছে? বলো। আমরা দিতেছি আল্লাহ আর নাও। আবার তাই না? সার্কিটের মাথায় তো তোমরা তো ঘাস দিয়ে দিছো। আর আব্বু সার্কিট তো খুব বিয়ে হয়ে গেছে। সার্কিটের কি হয়েছে? আমরা জুয়েলের কাছে থাকি, তারপর সার্কিট ওর মাথায় কাছে জুয়েলের কাছে দিয়ে দেয়, তাই জন্য আমরা ঘাস দিতে পারি না। আমরা তো ওকে বিয়ে করাচ্ছি। কাকে বিয়ে করাচ্ছে? সার্কিটকে? ওর গলাকেও বিয়ে করাচ্ছি। এই দেখো ওর মাকে আমি বিয়ে করেছি। আয় হায়, সার্কিটকে বিয়ে করাই দিছো তুমি? সার্কিট তো রাগ করবে। তুমি কি করছো? বিয়ে করে দিছো? তোমরা যে সার্কিটের সাথে রুম করতেছো, সার্কিট তো রাগ যদি করে। দেখছো দুজনে কি করতেছে? সার্কিট কেমন করো না, সার্কিট রাগ করবে। কার? আমরা আরো বিয়ে নিতে চাই, আমরা আরো আরে আব্বু গাছ কাটছে, ওই গাছের দিকেই গাছ নিয়ে যাই। তোমরা শুধু এখানে দাও কেন? তোমরা ওইদিকে দাও, সবার কাছে ঘাস দাও। তোমরা
সার্কিটের বিয়ের কাজ করতেছো? সার্কিটকে তো একেবারে দেখছো, ওরা সার্কিটের মাথার উপরে নিয়ে দিচ্ছে। সার্কিটও এত শান্ত, কোনো রাগ করে না। এই দেখো একবারে ঘোড়া দিয়ে দিচ্ছে। ওকে ভালো মানানোর জন্য তাই আমরা ওকে বেশ করতেছি। কি করো বলো তো আবার? ওকে ভালো মানানোর জন্য আমরা গাছ দিতেছি ওর মাথায়, তাই না? কাকে ভালো বানাচ্ছ তুমি? আর আমরা সার্কিটকে। সার্কিট তো এমনি ভালো মেয়ে। আরে আব্বু ও মেয়ে না, ও মেয়ে। আব্বু খালকা। ওর মাথায় আর দিও না, আব্বু ও চোখে ময়লা যাবে। আব্বু দেখছো কি করছে? সার্কিটকে বিয়ে করে দিছে। ওদিকে ফুল এমন করে না, পরিষ্কার করো। শাওন, আদিয়াত, শাওন, এই তো আমার ছেলে খুব ভালো, পরিষ্কার করে দিচ্ছে। ও জুনের কাছে আইনা নাই। আর মাথায় দেয় না আদিলা। আদিলা ও মাথায় দিও না। আব্বু আমরা ইন্ডিয়া যাব। আব্বু আচ্ছা তুমি সার্কিটকে হ্যাপি বার্থডে বলে দাও তো আদিলা। হ্যাপি বার্থডে নয়, ওকে সাজিয়ে দিতেছিলাম। আব্বু ওকে সাজাবো না। আদিলা বলো। আব্বু ওরা তো সাজান। আব্বু আমরা সাজাবো না। আব্বা শুনে দেবে। আরে ও তো আমার এখানে রেস্ট করে দিতেছে। আব্বু এই চিপা দিয়ে যাই। আদিলা ওই গাছ নিয়ে চিপা দিয়ে নাও। আমি তো নিয়ে যেতেছি। হ্যাঁ নিয়ে যাবো। তোমরা শুধু এখানে ঘাস দিচ্ছ কেন? ওইদিকে দাও। রহিমালিও অপেক্ষা করতেছে ঘাসের জন্য, রহিমালিকে দাও। ও যাও, ওদের শেষ হয়ে গেছে। ওই জায়গায় দাও, ওই জায়গার ঝুড়িটাতে দাও। তোমরা শুধু এক জায়গায় ঘাস দাও, অন্য কোথাও দাও না। এখানে রহিমালি খাবে, কালামি আছে, অরেঞ্জ আছে। অরেঞ্জ তো শরীর ভালো না। আমার তো হাত খাইয়েছিল। আমার লাত খাইয়েছিল। কে হাত খেয়ে ফেলছিল? আরে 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 রহিমালি, আরে না কালামিয়া আর টাইগার আমার লাত খাইয়েছিল। কালামিয়া টাইগার আমার লাত খেয়ে গেল। কালামিয়া টাইগার তোমার হাত খেয়ে ফেলতেছিল? হ্যাঁ। কিভাবে? আমি ওকে গাছ দিতেছিলাম এখান দিয়ে, তাই ওরা আমার লাত খেয়ে ফেলছিল। তাহলে এই বাবুগুলো খেতে দিতে নেই। ওরা গাছ খাওয়ার জন্য ওরা মানুষগুলো খেতেছে, ওরা লাঠিগুলো। আদিলা তুমি শুধু নিচে ঘাস দাও, তুমি উপরে দাও না কেন? আদিলা নিচে ঘাস দিও না, উপরে দাও। উপরে জুনে আছে। আদিলা বুঝেছে, এখন গাছগুলো ঝুড়িতে দিবে। এই বাবুগুলো তো দিতেছি না। হয়েছে, আর কাজ করা লাগবে না, অনেক কাজ করেছো তোমরা। এবার রেস্ট নাও, এবার রেস্ট নাও। না বাবুগুলো ঘাস খেতে পারে না, বাবুগুলো মায়ের কাছে দাও। এই গাছগুলো যে তোমরা দিছো, এই গাছগুলো তো ওরা অনেকক্ষণ খেতে পারতো, কিন্তু তোমরা নিচে ফেলে দিছো, তাই ওরা ময়লা করে ফেলছে। হ্যাঁ এখন আর দিতে হবে না, এবার রেস্ট নাও। তোমাদের কাজ শেষ, আজকের জন্য কাজ শেষ। অনেক কাজ করেছো, ঘেমে গেছো। আদিলা তুমি থামো। আদিলা তো থামতেছে না, শুধু কাজ করতেছে, ঘাস দিচ্ছে সবাইকে। এখানে একটা বল ছিল, বলটাতে রহিমালিকে ঘাস দিবে। ওকে, আর কাজ করে না। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা সবাইকে টাটা দিয়ে দাও, তবে সবাইকে টাটা দাও। আদিলা টাটা দাও, টাটা দাও। জি বলো টাটা বাই বাই বলো। আমি তো বলে আমি বলেন যে গাছ দেওয়ার জন্য বাবুকেও দিতে হয়। কি করতে হয়? আমি বলেন যে গাছ দেয়, তাই আমি। আরে এটা তো গাছ না, আরে খাচ্ছে না কেন? আরে ছোট খাইতেছ না। আব্বু ছোট খাইলো না।